নিস্তব্ধ সন্ধ্যের আলোটা ধীরে ধীরে ভেসে আসছিল ছোট্ট শহরের রাস্তায়। পুরনো লেকের ধারে বাতাসে ভেসে থাকা জল ফুলের গন্ধে শহরটা যেন আরও নরম হয়ে উঠেছিল। ঠিক সেই সময়ে হাঁটতে হাঁটতে লেকের পাড়ে দাঁড়ালো ইজাজুল, প্রতিদিনের মতোই। কিন্তু সেদিনের সন্ধেটা তার জন্য আলাদা ছিল, কারণ সেদিনই প্রথম সে দেখল তাকে। একটা সাদা ওড়না বাতাসে নরমভাবে উড়ছিল, আর সেই ওড়নার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল শান্ত ডুবন্ত আলোয় ভরা মুখ। মেয়েটার নাম সাবিনা। তার হাসিতে ছিল অদ্ভুত এক নরম আলো, যেন হাওয়ায় ভেসে যাওয়া অর্ধেক কবিতা। সাবিনা দাঁড়িয়েছিল লেকের ধারের পুরনো সিঁড়িতে, এক হাতে বই, অন্য হাতে পেন। বাতাসকে যেন গল্প শোনাচ্ছিল সে। ইজাজুল থমকে দাঁড়ালো। হৃদয়ের ভেতর কেমন এক নরম কাঁপুনি ছড়িয়ে গেল, যেন চোখের সামনে দাঁড়িয়ে থাকা দৃশ্যটাই তার জীবনের সবচেয়ে অপেক্ষার মুহূর্ত। ধীরে ধীরে তাদের শুরু হলো নীরব কথাবার্তা। সন্ধ্যের নরম আলোতে লেকের ঢেউয়ের স্বরে দুটি অপরিচিত হৃদয়ের ভেতর জন্ম নিল অদৃশ্য নতুন সম্পর্ক। পরের দিন, পরের সপ্তাহ, পরের মাস লেকের ধারে দেখা হওয়া হয়ে উঠল তাদের জীবনযাপনেরই অংশ। সাবিনা লিখত গল্প, ইজাজুল আঁকত ছবি। সাবিনার গল্পে থাকত ইজাজুলের ছায়া, আর ইজাজুলের ছবিতে ধরা থাকত সাবিনার মিষ্টি হাসি। একদিন সাবিনা বলতে গিয়ে থেমে গেল, চোখে নরম স্নিগ্ধতা। সে বুঝেছে ইজাজুল ছাড়া তার পৃথিবী পূর্ণ হয় না। ইজাজুলের চোখে তখন এক অদ্ভুত আলো, যেন সে অনেক আগেই হার মেনেছিল সাবিনার কাছে। তার জীবনের রং, শব্দ, নীরবতা সব কিছুর মধ্যেই মিশে গেছে সাবিনা। সেদিন প্রথম তারা হাত ধরল। লেকের ওপর নেমে এলো নরম বাতাস। দুজনের হাতের উষ্ণতায় জন্ম নিল এক নতুন অধ্যায়। তারপর শুরু হলো তাদের সবচেয়ে সুন্দর দিনগুলো। বৃষ্টির নরম গন্ধ, রোদে ঝলমল সকাল, মেঘলা সন্ধে, সব যেন সাজানো ছিল ইজাজুল আর সাবিনার জন্য। কিন্তু একদিন সাবিনা থেমে গেল, চোখে অদ্ভুত কষ্ট। সে জানালো সামনে বড় ঝড় আসছে তার জীবনে। ইজাজুলের জীবন সে জটিল করতে চায় না। ইজাজুল আন্তভাবে তার হাত নিজের হাতে নিল। যে ঝড় সাবিনাকে নিয়ে আসে, সে ঝড়েই হাজারবার ভেসে যাবে সে। সাবিনার চোখ ভিজে গেল। প্রতিজ্ঞার সেই মুহূর্ত দুজনকে আরও কাছে এনে দিল। তারপর এলো দূরত্ব। সাবিনাকে দূরে নিয়ে যাওয়া হলো। শহর বদলালো, দিন বদলালো, কিন্তু ইজাজুল বদলালো না। প্রতিদিন লেকের ধারে এসে সে অপেক্ষা করল সাবিনার ফিরে আসার জন্য। মাস পেরোলো, ঋতু বদলালো, লেকের পানি শুকল আবার ভরল, কিন্তু ইজাজুলের অপেক্ষা থামল না। একদিন খুব ভোরে লেকের ধারের সেই পুরনো সিঁড়িতে সাদা ওড়না আবার বাতাসে উঠল। চেনা হাসি, নরম চোখ, শান্ত মুখ। সাবিনা ফিরে এসেছে। দুজন দৌড়ে এসে একে অপরকে জড়িয়ে ধরল। কোনো কথা নেই, শুধু নিঃশ্বাস, কান্না আর ভালোবাসার স্পর্শ। সাবিনা এবার ফিরেছে চিরদিনের জন্য। ইজাজুল তাকে বুকে টেনে নিল। এবার আর কেউ তাকে দূরে নিতে পারবে না। লেকের পানি ভোরের আলো ধরে ঝলমল করছিল, যেন তাদের ভালোবাসাকে আশীর্বাদ করছে। এই গল্প এখানেই শেষ নয়। এই গল্প চলবে প্রতিটা ভোরে, প্রতিটা বৃষ্টির ফোঁটায়, প্রতিটা ঢেউয়ের ভেতরে। কারণ ইজাজুল আর সাবিনার ভালোবাসা সময়ও ভুলতে পারে না।